हेलो स्टूडेंट, वेलकम बैक माय यूट्यूब चैनल साइंस बीटा। तो प्रिय छात्र छात्री, आज के तुम्हारे संगे क्लास 12 फिजिक्सर नतून एक चैप्टर स्टार्ट करब। चैप्टर नाम है कि पदार्थ चुंबक धर्म, अर्थात तुम्हारे बो देखे यूनिट 3 चैप्टर नंबर 2 तड़ित चुंबक चैप्टर पर चैप्टर। ओके, ये चैप्टर खूब ही गुरुत्वपूर्ण आ खूब कन्सेप्चुअल आज। ओके, भिडियो तुम्हारा प्रथम थे शेष पर्त क्या स्किप करो ना, कारण तेल जो स्किप करो तो कन्सेप्ट क्लियर है ना। ओके, तो आलोचना करब। तो आलोचना शुरू करार आगे तुम्हारे रिक्वेस्ट आज, तुम्हारा जी एखो पर्त साइंस बीटा चैनल जो सबसक्राइब न करो अवश्य चैनल सबसक्राइब कर और पास बेल आइकन प्रेस कर, कारण साइंस बीटा चैनल क्लास 10 to 12 फिजिक्स केमिस्ट्री और मैथामेटिक्स वेस्ट बेंगल जो सिलेबस आए सिलेबस अनुजाई वीडियो अपलोड करा है। अलरेडी अनेक वीडियो अपलोड करा आज, तुम्हारा प्लेलिस्ट देखते पा। ओके, देखो ना, हमें ये चैप्टर प्रथम अनेक क्या आलोचना करब। प्रथम एखे बेसिक पदार्थ चुम्बक धर्म ये चैप्टर प्रथम बेसिक कन्सेप्ट क्लियर करब। अर्थात हमें तड़ित क्षेत्र के देखे तड़ित द्विमेरु भ्रामक, तड़ित द्विमेरु आधान, यो सब देखे ठीक एक ही भाव मैं ये सब इलेक्ट्रिक फिल्ड बा तड़ित क्षेत्र मध्य यो सब आलोचना कर। तड़ित द्विमेरु भ्रामक की क्यों निर्णय करा है, तर मान कि एकक की सब क्योंकुलेट कर, तपर आधान बेर कर। तेल ये जो हमें चुम्बक क्षेत्र मैगनेटिक फिल्डर क्षेत्र आलोचना करी से मैगनेटिक क्षेत्र जे तड़ित चुम्बक द्विमेरु भ्रामक क्यों है, ओखान तड़ित द्विमेरु भ्रामक आछे, एखाने चुम्बक द्विमेरु भ्रामक आमरा काके बोलबो, तार मान क्यों है, तार फर्मुला क्यों है, एकक क्यों है, टोटाल जे बेसिक कन्सेप्टगुलो आछे आजके भिडियो से बेसिक कन्सेप्टगुलो क्लियर कर देव। ओके, तहले आमरा तड़ित क्षेत्र के देखेछिलाम, आमरा प्रथमे एकटु रिक्याप करनी तड़ित क्षेत्र जेगुलो आमरा पढ़ेछिलाम सेटा कि जदि कोनो तड़ित द्विमेरु थाके, ओके, माइनस किऊ प्लस किऊ दूरत्व 12 और एखान थेके कोनो अक्ष बराबर अक्ष बराबर को एक बिंदुते जार दूरत एखान छो कि आर से खानटाएं कि जो शुद्ध तड़ित द्विमेरु जो तड़ित द्विमेरु भ्रामक की तड़ित द्विमेरु भ्रामक से पी द्वारा रिप्रेजेंट कर पी इक्वल टू किऊ इंटू 12 अर्थात जो एक आधार मान और मध्य का दूरत। आज के भिडियो खूब ही गुरुत्वपूर्ण आज अवश्य तुम्हारा पूरा प्रथम थे शेष पर्त, कारण आज के भिडियो पूरा बेसिक कन्सेप्ट क्लियर हो जाए। तो बेसिक कन्सेप्ट क्लियर हो गई तब तुम परवर्ती डेरिवेशनगुल आज से खूब सहजे बुझते। ओके, तेल देखे ना, हमें जानी कि पी इक्वल टू किऊ इंटू 12 आधान इंटू तर आधान मध्य का दूरत आल एट तड़ित द्विमेरु भ्रामक मान। ओके, एवं तड़ित क्षेत्र जदि को तड़ित द्विमेरु भ्रामक अक्ष बराबर पी बिंदुते जो हमें तड़ित द्विमेरु तड़ित क्षेत्र निर्णय करें कि फर्मुला छिल E इक्वल टू हमें एखे लिखे दीची E इक्वल टू पेल 1/4 पाई एप्सिलॉन नॉट इनटू 2p बाय आर क्यूब। ओके, 2p बाय आर क्यूब ये पेल जो एटे वेक्टर फर्मे लिखी वेक्टर फर्मे ये बोलते यहाँ जो वेक्टर बी तेल एखे वेक्टर बोलते दूरत्वटा के। ओके, तेल यही सब हमारे वेक्टर लिखते परि एखे अवश्य बोलते हैं जख आर माच माच ग्रेटर दैन एल अर्थात जख आर एल एर थे खूब बेसि हो जाए तक ये फर्माटा इस तुम्हें जो फर्माटा ना बुझते पर हमार तड़ित क्षेत्र चैप्टर का पूरा कमप्लीट अपलोड करा आखने देखे ने खूब सहजे यो बुझे देव क्यों आसे। ओके, तेल तड़ित क्षेत्र ये तड़ित क्षेत्र हमें बोले हेडिंग दी तड़ित क्षेत्र तड़ित क्षेत्र तड़ित क्षेत्र यो सब पे तड़ित द्विमेरु भ्रामक पे तर तड़ित क्षेत्र राशिमाल अक्ष को तड़ित द्विमेरुर अक्ष बराबर एक एकक पी बिंदुते एकक आधान रखले से तड़ित द्विमेरुर मध्यबिंदुते जो आर दूरत थे से तड़ित क्षेत्र राशिमाला छिल ई इक्वल टू 1/4 पाई एप्सिलॉन नॉट 2p बाय आर क्यूब जेखाने आर माच माच ग्रेटर दैन एल। ओके, ये पेलाम। और टर्कर बार राशिमाला छिल कि टर्क की टर्क टर्क टाउ इक्वल टू हमें पेलम कि पी क्रस ई। ओके, पी क्रस ई तेल फर्मुलागुलो तीनटे फर्मुला पे ये एक नम्बर दीते दो नम्बर दीते तीन नम्बर दीते तीनटे तड़ित क्षेत्र जो इलेक्ट्रिक फिल्ड कत है टर्क कत है और तड़ित द्विमेरु भ्रामक की एगो सब ही तड़ित द्विमेरु भ्रामक हिसाब से सजिए से तड़ित द्विमेरु भ्रामक एस आई सी जी एस एकक मात्राओ निर्णय कर तड़ित क्षेत्र एक ही चिंता भावना जी चुम्बक क्षेत्र भाई तेल कि चुम्बक तड़ित चुम्बक जो चैप्टर का पढ़े से खान तुम चिंता भावना करो ओखे जा पढ़े तेल ओखान चुम्बक क्षेत्र राशिमाला क्यों पेल तेल नेक्स्ट हमें एखे लिखी कि चुम्बक क्षेत्र
चुम्बक क्षेत्र ओके তার চুম্বক ক্ষেত্র যেন আমি এই ছবিটাকে এইখানটায় দিয়ে দিই এই লিখে তাহলে সুবিধা হবে তাহলে আমার এই হচ্ছে তড়িৎ দ্বিমেরু তার অক্ষ বরাবর পি বিন্দুতে ধরলাম একক আধানাত্মক আধান আছে এটা মাইনাস কিউ এটা হচ্ছে আমার প্লাস কিউ এটা হচ্ছে মধ্যবিন্দু এখান টোটালটা 12 আর এখান থেকে দূরত্ব ছিল কি আর ওকে তাহলে এই কারণে আমরা এই সবগুলো পেয়েছিলাম তাহলে একইভাবে যদি আমরা বায়ো স্যাভার্ট ল দেখি চুম্বক ক্ষেত্রের জন্য তাহলে কোন একটা লুপ যদি থাকে কোন একটা পরিবাহী লুপ আর যার মধ্যে কারেন্ট প্রবাহিত হচ্ছে সেই লুপের কেন্দ্র থেকে অক্ষ বরাবর যে কোনো একটা ধরুন পি বিন্দুতে আমরা চুম্বক ক্ষেত্রের রাশিমালা কী পেয়েছিলাম তাহলে এই এটা ধরুন একটা লুপ আছে ওকে এই লুপের জন্য এখান থেকে এই কেন্দ্র থেকে যে দূরত্ব আছে এই দূরত্বের যারা এখান থেকে ধরলাম এই দূরত্ব ধরলাম এখানে আর ধরলাম এখান থেকে দূরত্ব হচ্ছে আর কারণ এর সঙ্গে কম্পেয়ার করতে হবে তাহলে আর দূরত্ব একটা পরিবাহী লুপ যার মধ্যে কারেন্ট প্রবাহিত হচ্ছে সেই লুপের কেন্দ্রবিন্দু থেকে পি বিন্দুতে চুম্বক ক্ষেত্রের রাশিমালাটা আমরা পেয়েছিলাম দেখে নাও যদি এটা আর বুঝতে না পারো অবশ্যই তোমরা আমার তড়িৎ চুম্বকত্ব চ্যাপ্টারটা দেখবে সেখানে পুরো ক্লিয়ার দিয়ে আছে বিশেষ করে তড়িৎ চুম্বকত্ব চ্যাপ্টারটা খুবই গুরুত্বপূর্ণ আছে খুবই আর কনসেপচুয়াল আছে ওই চ্যাপ্টার যদি না বুঝতে পারো পুরো ম্যাগনেটিজম পার্টটাই টোটাল তোমার কাছে অজানা হয়ে যাবে সেই জন্য অবশ্যই এই তড়িৎ চুম্বকত্ব চ্যাপ্টারটা অবশ্যই তোমরা কমপ্লিট করবে ওখানে আমি অঙ্কগুলো পার্ট প্রবলেম সেট ওয়ানের অঙ্কগুলো আমি করে দিয়েছিলাম তাহলে বি ইকুয়াল টু দেখে নাও এর জন্য আমরা বি ইকুয়াল টু পেয়েছিলাম মিউ জিরো আই বাই টু ইন্টু আর স্কোয়ার বাই এখানে আর স্কোয়ার নয় এ স্কোয়ার ওকে এ স্কোয়ার যদি দিই এ যদি এর ব্যাসার্ধকে আমরা ইয়ে ধরলাম ওকে ব্যাসার্ধ এ তাহলে এ স্কোয়ার বাই এ স্কোয়ার প্লাস আর স্কোয়ার থ্রি বাই টু দেখে নাও এইটা ছিল ফর্মুলা ছিল এখানে তাহলে কোনো পরিবাহী লুপের যার ব্যাসার্ধ হচ্ছে এ সেই পরিবাহের কেন্দ্রবিন্দু থেকে অক্ষ বরাবর আর দূরত্বে পি বিন্দুতে যে চুম্বক ক্ষেত্র হবে তার রাশিমালা আমরা এইভাবে নির্ণয় করেছিলাম এইভাবে দিয়ে বিভিন্ন চুম্বক ক্ষেত্রের অভিমুখ দিয়ে সেখান থেকে আমরা ক্যালকুলেট করে আমরা ডেরিভেশন করে বি ইকুয়াল টু পেয়েছিলাম মিউ জিরো আই বাই টু ইন্টু এ স্কোয়ার বাই এ স্কোয়ার প্লাস আর স্কোয়ার থ্রি বাই টু ওকে এই রাশিমালাটা পেয়েছিলাম টর্কের ক্ষেত্রে আমরা কী পেয়েছিলাম টর্ক আমরা টর্কও নির্ণয় করেছিলাম টর্ক ইকুয়ালটা পেয়েছিলাম কী দেখে নাও টর্ক ইকুয়াল পেয়েছিলাম আই এ ক্রস বি ওকে যেটা লিখেছিলাম এর আগে জাস্ট এর আগের ভিডিও মানে তৈচুম্বকত চ্যাপ্টারে পড়ে যাবে সেখানে বিনা লিখেছিলাম তাই না বিনা বিনা সাইন থিটা বিনা সাইন থিটা এটা যে এন সংখ্যক পাকের জন্য লুপটা যদি এন সংখ্যক হয় তাহলে এন ইকুয়াল টু ওয়ান হলে কী হচ্ছে দেখে নাও এটা তোমাদের পাশে একটু দেখে দিই এটা টাউ ওকে টাউ ইকুয়াল টু তাহলে এন ইকুয়াল টু যদি ওয়ান হয়ে যায় সেখানে টাউ ইকুয়াল টু পেয়েছিলাম কি বি আই এ সাইন থিটা ওকে তাহলে এখানে যে বলি আই এ বি সাইন থিটা তাহলে যদি ক্রস প্রোডাক্ট করে দিই ভেক্টর ইকুয়াল টু আই এ ক্রস বি তাহলে সেটা লিখেছি তাহলে এই টোটাল ডিটেলসটা কীভাবে এইটা আসলো টাউ ইকুয়াল টু আই এ ক্রস বি কীভাবে আসলো কীভাবে বিনা সাইন থিটা আসলো তারও ডেরিভেশন আমি করে দিচ্ছি সেই জন্য তোমাদের বলছি এই বেস করে পদার্থের চুম্বক ধর্ম এই চ্যাপ্টারটা ভালো করে বুঝতে গেলে এর আগের চ্যাপ্টারটা অবশ্যই তোমাকে কমপ্লিট করতে হবে এবং ভালো করে বুঝতে হবে প্রত্যেকটা পার্ট তড়িৎচুম্বকতার কোনো অংশটাই যতটুকু পড়েছে কোনোটাই বেকার নাই প্রত্যেকটাই গুরুত্বপূর্ণ ছিল সেই জন্য প্রত্যেকটা ভালো করে দেখার পর আজকের বিশেষ করে এই চ্যাপ্টার যেগুলো পড়াবো সেগুলো খুব সহজে বুঝতে পারবে অর্থাৎ আজকের ক্লাসটা দুটো চ্যাপ্টার মিলিয়ে একটা রিক্যাপ হচ্ছে ধরতে গেলে দুটো চ্যাপ্টার কম্বিনেশান সেখান থেকে আমরা তড়িৎ দ্বিমেরু সম্পর্কে জানবো যে চুম্বক দ্বিমেরু তড়িৎ দ্বিমেরু আমরা জানা আছে চুম্বক দ্বিমেরু কত কী হয় তার মান কী হয় সেইগুলো আজকে পুরো তোমরা বুঝতে পেরে যাবে তাহলে আমরা জানি টাউ ইকুয়াল টু আই এ ক্রস বি তাহলে এবারে আমরা যদি এই সমীকরণটা দেখি যে যদি আর মাছ মাছ গ্রেটার দ্যান এ হয় মানে এই যে দূরত্বটা আরটা এই ব্যাসার্ধ থেকে অনেক বেশি হয়ে যায় সেক্ষেত্রে আমরা এই ফর্মুলাটাকে বলতে পারি যে আমি এইটাকে আমি টাউটা পরে লিখছি তাহলে আমি এখানে পাশে লিখে দিচ্ছি যে আর মাছ মাছ গ্রেটার দ্যান এ যদি হয়ে যায় তাহলে বি ইকুয়ালটা আমরা বলতে পারি কি মিউ জিরো আই বাই টু ইন্টু এ স্কোয়ার বাই আর কিউ কারণ তাহলে এ স্কোয়ার প্লাস আর স্কোয়ার নিয়ারলি ইকুয়াল টু আর স্কোয়ার হবে তাহলে এ স্কোয়ার দেখো না আর মাছ মাছ গ্রেটার দেন এ তাহলে ব্যাসার্ধ থেকে আর দূরত্বটা অনেক বেশি যদি হয় তাহলে এ স্কোয়ার প্লাস আর স্কোয়ার নিয়ারলি ইকুয়াল টু আর স্কোয়ার হয়ে যাবে কারণ এর সঙ্গে যোগ করো বা বিয়োগ করো কোনো যায় আসে না এবার আর স্কোয়ার তার পাওয়ার কত থ্রি বাই টু তাহলে আর স্কোয়ারের পাওয়ার
थ्री बाई टू तेल ए दुई दुई काटबे तेल आर किऊ हबे सेई जोन्नो आमि लिखेछि बी इक्वल टू म्यू जीरो आई ए स्क्वायर बाई टू बाई आर किऊ ओके एटा एबारे एखान थेके नाओ आमि कि करे साजाबो एकटु साजिए एटा कि करते हबे जे एई फर्माटे आमाके निये आसते हबे एई फर्माटे तेल एकटा काज करछि बा बी इक्वल टू म्यू जीरो आई बाई टू पाई एखाने पाई गुण करलाम उपरे पाई गुण करछि पाई ए स्क्वायर बाई आर किऊ एबार देखो पाई स्क्वायर कि जदि एई এই লুপের বাই বৃত্তের ব্যাসার্ধ এ হয় তাহলে এর ক্ষেত্রফল কি হবে পাই আর স্কোয়ার পাই স্কোয়ার তাহলে পাই স্কোয়ার দিয়েছে তার মানে এটা হচ্ছে ক্ষেত্রফল এই লুপটা টোটাল ক্ষেত্রফল তাহলে এখান থেকে আমরা বলতে পারবো যে বা বি ইকুয়াল টু মিউ জিরো আই বাই টু পাই ইন্টু এ বাই আর কিউ তাহলে এটাকে যদি আমরা সুন্দর করে সাজাই তাহলে এখানে একটু মুছে দিচ্ছি আমি তাহলে আমি এটা যদি এখানে লিখি তাহলে বা বি ইকুয়াল টু দেখো মিউ জিরো আই এ বাই এখানে টু পাই লিখলাম মিউ জিরো বাই টু পাই আই এ বাই আর কিউ বা একটা কাজ করছি বি ইকুয়াল টু চুম্বক ক্ষেত্রের জন্য আমরা ধ্রুবক জানি মিউ জিরো বাই ফোর পাই এটা আমরা জানি তাহলে মিউ জিরো বাই ফোর পাই ইন্টু টু আই এ বাই আর কিউ ওকে এটা তাহলে এটাকে আমরা দিয়েছি দেখুন না এক দুই তিন এখানটায় আমরা দিচ্ছি কি চার চার নম্বর সমীকরণ তাহলে আমরা এটা দেখে নাও আলটিমেট আমরা একটা ইলেকট্রিক ফিল্ডে যে ফর্মাট আছে সেই ফর্মাটে চুম্বক ক্ষেত্রটাকে আমরা সাজিয়ে দিলাম যদি এটাকে ভেক্টর রাশি বলে তাহলে এখানে ভেক্টর চিহ্ন দিতে হবে এখানে ভেক্টর চিহ্ন দিতে হবে ওকে তাহলে এটা ভেক্টর রাশি হয়ে গেল এবার টর্কের ক্ষেত্রে এবার ম্যাগনেটিক চুম্বকের ক্ষেত্রে আমরা টর্ক নির্ণয় করব তাহলে এইভাবে ক্যালকুলেট করে আমরা চুম্বক ক্ষেত্রকে এরকম এই ফর্মাটে নিয়ে আসতে পারি এবার টর্ক কী হবে টর্ক ওকে তাহলে টর্ক আমরা কী বলি টাউ ইকুয়াল টু আই এ তো আমি ডাইরেক্ট এখানে লিখে প্রমাণ করি তোমার দেখাচ্ছি যে আমরা জানি কি বি আই এন এ বিনা সাইন থিটা ওকে এটা তাহলে এন ইকুয়াল টু যদি ওয়ান হয়ে যায় টাউ ইকুয়াল টু হবে আই এ বি সাইন থিটা তাহলে ভেক্টর ফর্ম্যাটে লিখলে টাউ ভেক্টর ইকুয়াল টু আই এ ভেক্টর ক্রস বি ওকে এটা তাহলে এটা হচ্ছে কি পাঁচ নম্বর এবার দেখে নাও ভালো করে কম্পেয়ার করো আমি এই জন্য পাশাপাশি লিখলাম বুঝলাম না যে যাতে আমরা করে কম্পেয়ার করে যে দেখে নাও যত সহজ করে তুমি বুঝতে পারো তুমি নিজে এগুলো অ্যাপ্লাই করবে সবাই যেই ফর্ম্যাটে করছে যেই পদ্ধতি করছে সেই পদ্ধতি তোমাকে অবলম্বন করতে এটা ব্যাপার নয় যেটা করলে তুমি সহজে বুঝতে পারবে তাহলে আমার কাছে মনে হচ্ছে যে এইভাবে করলে তোমরা সহজে বুঝতে পারবে তোমার কাছে যেটা মনে হচ্ছে সহজে বুঝতে সেইভাবে তুমি ইউজ করবে সেইভাবে তুমি খাতায় লিখবে বা সেই খাতায় সেই হিসাবে তুমি বইয়ে মার্ক করবে তাহলে দেখে নাও আমি এই যে তাহলে এই জন্য আমি এখানে রাখলাম যে দুটোকে আমি কম্পেয়ার করব কম্পেয়ার করে আমরা চুম্বক দ্বিমেরু ভ্রামকটা নির্ণয় করব তাহলে এখানটা দেখে নাও কী আছে এখানটা কী আছে দেখে নাও যে আমরা পেয়েছি কি ই ইকুয়াল টু এটা কী আকারে তড়িৎ দ্বিমেরু ভ্রামক আকারে সাজিয়ে দিচ্ছি ই ইকুয়াল টু ওয়ান বাই ফোর পাই এপসিলন নট ইন্টু টু পি বাই আর কিউ তাহলে এর করসপন্ডিং দু নম্বর সমীকরণ আমি কম্পেয়ার করবো দুই নম্বর সমীকরণ এবং চার নম্বর সমীকরণ দু নম্বর সমীকরণ চার নম্বর সমীকরণ কম্পেয়ার করবো আর কি তিন নম্বর সমীকরণ এবং কি পাঁচ নম্বর সমীকরণ কম্পেয়ার করবো তাহলে এখানে ভালো করে প্রথমে আমরা এই দুটো দেখে নিই দুই আর চার দু নম্বর আর চার নম্বর সমীকরণটা কম্পেয়ার করি তার দু নম্বর আর চার নম্বর সমীকরণ কম্পেয়ার করে এটা হচ্ছে ইলেকট্রিক ফিল্ড এটা হচ্ছে ম্যাগনেটিক ফিল্ড এটা ইলেকট্রিক ফিল্ডের ধ্রুবক এটা হচ্ছে কি ইলেকট্রিক ফিল্ডের কনস্ট্যান্ট এটা হচ্ছে ম্যাগনেটিক ফিল্ডের কনস্ট্যান্ট এটা হচ্ছে দূর ডিস্টেন্স আর কিউ টু টু পি যেখানে তড়িৎ দ্বিমেরু ভ্রামক আছে সেখান থেকে কী আছে এখানে আই এ আছে ওকে তাহলে এখান থেকে পেলাম কি সবই এক শুধু এখানে ডিফারেন্সটা একটা হলো দেখলাম পিএ যেখানে তড়িৎ দ্বিমেরু ভ্রামকের ক্ষেত্রে বা তড়িৎ ক্ষেত্রের ক্ষেত্রে এখানে আছে কি তড়িৎ দ্বিমেরু ভ্রামক চুম্বক ক্ষেত্রের জন্য সেখানে আছে কি আই এ ওকে এবার আমরা টর্কটা কম্পেয়ার করি তিন নম্বর এবং পাঁচ নম্বরটা কম্পেয়ার করি দেখে নাও তিন নম্বরটাকে টাও টাও পি আছে সেখানে আই এ আছে যেখানে পি আছে সেখানে আই আছে এখানে ইলেকট্রিক ফিল্ড যেহেতু তড়িৎ ক্ষেত্রের জন্য করছি ইলেকট্রিক ফিল্ড এটা ম্যাগনেটিক ফিল্ডের জন্য হচ্ছে সেটা ম্যাগনেটিক ফিল্ড তার মানে এই দুই চার তিন পাঁচ এই দুটো কম্পেয়ার করে আমরা কী পেলাম যে এটা কম্পেয়ার করে আমরা এই সিদ্ধান্তে আসলাম যে তড়িৎ দ্বিমেরু ভ্রামক তড়িৎ দ্বিমেরু ভ্রামক যেখানে তড়িৎ দ্বিমেরু ভ্রামকের পি ইকুয়াল টু কিউ ইন্টু টুয়েলভ ছিল দেখে না
তড়িৎ ক্ষেত্রের জন্য তড়িৎ দ্বিমেরু ভ্রামকের মান কি ছিল, P ইকুয়াল টু কিউ ইন্টু টুয়েলভ, তাই না, মানে আধান ইন্টু ডিস্টেন্স। সেখানটায় চুম্বক ক্ষেত্রের জন্য, চুম্বক ক্ষেত্রের জন্য বলতে পারি তাহলে, তাহলে অতএব চুম্বক ক্ষেত্রের জন্য, ক্ষেত্রের জন্য চুম্বক দ্বিমেরু ভ্রামক ভ্রামক তাহলে কি হবে দেখানো, ভালো করে দেখানো, খুবই সহজ, কোনো টাফ নেই। তা তড়িৎ ক্ষেত্রের জন্য তড়িৎ দ্বিমেরু ভ্রামক আমরা পেয়েছিলাম কিউ ইন্টু টুয়েলভ, তাহলে যেখানে যেখানে পি আছে সেখানে সেখানে আমরা কিউ ইন্টু টুয়েলভ ছিল সেখানটায় আমরা পি বসিয়ে দিচ্ছি। তাহলে আমরা যদি তড়িৎ দ্বিমেরু ভ্রামকের তড়িৎ ক্ষেত্রের জন্য তড়িৎ দ্বিমেরু ভ্রামক কিউ ইন্টু টুয়েলভ পেয়েছিলাম, তাহলে একইভাবে যদি আমরা কম্পেয়ার করি ম্যাগনেটিক ফিল্ডের জন্য বা চুম্বক ক্ষেত্রের জন্য, তাহলে এখানে চুম্বক দ্বিমেরু ভ্রামকটা কী হবে, আই এ হয়ে যাবে। তার মানে এখানে বলতে পারি কি পিএম মানে হচ্ছে কি চুম্বকের ক্ষেত্রে চুম্বক দ্বিমেরু ভ্রামক পিএম ইকুয়াল টু আই এ, যদি ভেক্টর ফর্ম্যাট হয় ভেক্টর ফর্ম্যাট। তার মানে আমি যদি এই সমীকরণটাকে আরেকটু সুন্দর করে লিখি, তার মানে বলতে হবে চুম্বক ক্ষেত্রের জন্য সমীকরণটা তাহলে কী হবে দেখুন, তার চুম্বক ক্ষেত্রের জন্য সমীকরণ হবে কি বি ইকুয়াল টু মিউ জিরো বাই ফোর পাই ইন্টু টু পিএম বাই আর কিউ। এবার দেখানো মিলে যাচ্ছে এর ক্ষেত্রে, তাহলে এটা টু পি ছিল দেখানো, তাহলে এই এইটার সঙ্গে এইটার সঙ্গে কম্পেয়ার করো, এইটা আর এটা কম্পেয়ার করো, তাহলে আমি পিএম কাকে বসিয়েছি, আই এ কে, আই এর জায়গায় পিএম বসিয়ে দিয়েছি। তার মানে ইলেকট্রিক ফিল্ড এটা হচ্ছে ম্যাগনেটিক ফিল্ড, ওকে, চুম্বক ক্ষেত্র তড়িৎ ক্ষেত্র, চুম্বক ক্ষেত্রে ধ্রুবক তড়িৎ ক্ষেত্রে ধ্রুবক, দূরত্ব দূরত্ব টু টু পিএম এর জায়গা, এখানে হচ্ছে চুম্বক ক্ষেত্রের জন্য চুম্বক দ্বিমেরু ভ্রামক আর তড়িৎ ক্ষেত্রের জন্য তড়িৎ দ্বিমেরু ভ্রামক, ওকে। তাহলে একইভাবে তাহলে আমি বলতে পারি কি টাও ভেক্টর ইকুয়াল টু পিএম ক্রস বি, তাহলে এখানে হচ্ছে কি শুধু পি কি তড়িৎ দ্বিমেরু ভ্রামক আর পিএম হচ্ছে কি চুম্বক দ্বিমেরু ভ্রামক, তড়িৎ দ্বিমেরু ভ্রামকের মান কি আছে পি ইকুয়াল টু, তাহলে বলতে পারি কি পি ইকুয়াল টু আমরা বলতে পারি কিউ ইন্টু টুয়েলভ, এইটা যদি ভেক্টর ফর্ম্যাট দিই এটা তড়িৎ ক্ষেত্রের জন্য, আর যদি চুম্বক ক্ষেত্রের জন্য পি এম ইকুয়াল টু পেয়েছি কি আই এ, ব্যাস এইটাই। হ্যাঁ দেখুন খুব সহজ, এটা কোনো টাফ ব্যাপার নয়, তাহলে শুধু আমরা দুটোকে কম্পেয়ার করলেই এটা সহজে আমরা নির্ণয় করতে পারবো। তাহলে যেমন তড়িৎ ক্ষেত্রের জন্য তড়িৎ দ্বিমেরু ভ্রামক আমরা পেয়েছি, ঠিক চুম্বক ক্ষেত্রের জন্য চুম্বক দ্বিমেরু ভ্রামকও পাওয়া যাবে, কিন্তু সেটার মান কত হবে তাহলে আমরা কম্পেয়ার করলেই বুঝতে পারবো। তো আমরা জানি কি তড়িৎ দ্বিমেরু ভ্রামক পি ইকুয়াল টু কিউ ইন্টু টুয়েলভ বা কিউ ইন্টু এল, কিউ আধান ইন্টু ডিস্টেন্স আমরা সহজে বলতে পারি এটা, তাহলে এটা একটু মুছে দিচ্ছি। তাহলে আমরা সহজে বলতে পারি কি তড়িৎ ক্ষেত্রের জন্য বা তড়িৎ দ্বিমেরু ভ্রামক, তড়িৎ দ্বিমেরু ভ্রামক পি ইকুয়াল টু আধান ইন্টু, আধান ইন্টু দূরত্ব। তাহলে একইভাবে আমরা বলতে পারি চুম্বক দ্বিমেরু ভ্রামক, চুম্বক দ্বিমেরু ভ্রামক, আমরা চুম্বক দ্বিমেরু ভ্রামক কী পেয়েছি, সে যে পিএম ইকুয়াল টু প্রবাহ মাত্রা, প্রবাহ মাত্রা ইন্টু ক্ষেত্রফল, ব্যাস এই হচ্ছে ডিফারেন্স। দেখুন কোনো আলাদা ডেরিভেশন হলো না, শুধু আগে যে ডেরিভেশন আমার করা ছিল সেই ডেরিভেশনগুলোকে একটু মডিফাই করে একটা সুন্দর রূপ নিয়ে আসে, একই আকারে নিয়ে আসে, একই আকারে নিয়ে আসবো, নিয়ে আসে এবার এবার দুটোকে কম্পেয়ার করবো, কম্পেয়ার করে দেখবো এখানে যেখানে যেখানে পি আছে তড়িৎ ক্ষেত্রের জন্য চুম্বক ক্ষেত্রের জন্য সেখানে কী আছে। তা চুম্বক ক্ষেত্রের জন্য সেখানে যেটা আছে সেটাই হচ্ছে আমার চুম্বক দ্বিমেরু ভ্রামক, তা তড়িৎ ক্ষেত্রের জন্য ছিল আমার কি পি, সেখানে চুম্বক ক্ষেত্রের জন্য আমার পেয়েছি আই এ, অর্থাৎ চুম্বক ক্ষেত্রের জন্য চুম্বক দ্বিমেরু ভ্রামক হবে কি আই এ, অর্থাৎ কারেন্ট ইন্টু ক্ষেত্রফল, তাহলে পিএম ইকুয়াল প্রবাহ মাত্রা ইন্টু ক্ষেত্রফল, ওকে। তাহলে আমরা এটা টর্ক এবং তড়িৎ ক্ষেত্র সঙ্গে চুম্বক ক্ষেত্র এবং টর্কের দুটো চারটে সমীকরণ, টোটাল যে চারটে সমীকরণ আছে আমরা কম্পেয়ার করে এটা পেয়েছি, ওকে। তা আসলে তুমি এটা ব্যাপারটা বুঝতে পারলো যে কীভাবে তাহলে পিএম ইকুয়াল টু আই এ হলো। এবার দেখুন আমরা এর একক এবং মাত্রা নির্ণয় করবো, তাহলে আমরা এখান থেকে পেলাম কি চুম্বক দ্বিমেরু ভ্রামক, তাহলে যেভাবে আমরা তড়িৎ দ্বিমেরু ভ্রামক পেয়েছিলাম নতুন একটা জিনিস তড়িৎ ক্ষেত্রের জন্য, ঠিক একইভাবে আমরা
চুম্বক ক্ষেত্রের জন্য একটা নতুন একটা কোয়ান্টিটি বা রাশি পেলাম, সেটা হচ্ছে চুম্বক দ্বিমেরু ভ্রামক। আর একইভাবে যেহেতু তড়িৎ দ্বিমেরু ভ্রামক আমার ভেক্টর রাশি, ঠিক একইভাবে চুম্বক দ্বিমেরু ভ্রামক আমার ভেক্টর রাশি। তাহলে এর একক এবং মাত্রা বের করব। তাহলে পিএম ইকুয়াল টু আমার ফাইনালে পেলাম আইই। ওকে আইই, তাহলে চুম্বক দ্বিমেরু ভ্রামকের একক, চুম্বক দ্বিমেরু ভ্রামকের একক। তাহলে প্রথম আমরা এসআই পদ্ধতিতে, এসআই পদ্ধতিতে পিএম ইকুয়াল টু কি হবে, কারেন্টের একক কি অ্যাম্পিয়ার, আর ক্ষেত্রফল একক কি মিটার স্কোয়ার। ওকে, তাহলে অ্যাম্পিয়ার মিটার স্কোয়ার, অর্থাৎ যেখানে যেখানে অ্যাম্পিয়ার মিটার স্কোয়ার আছে তার মানে সেটা কি চুম্বক দ্বিমেরু ভ্রামক। এখানে যখন অঙ্ক করাবো, অঙ্কের ক্ষেত্রে বিভিন্ন যখন অঙ্ক করাবো, দেখো খুব সহজে এগুলো তোমার ক্লিয়ার হয়ে যাবে। সেই জন্য যেইভাবে বোঝাচ্ছি, যেইভাবে লিখছি, যেই পদ্ধতি লিখছি, সেইভাবে খাতায় নোট ডাউন করো। দেখবে পরীক্ষা আগে, দেখবে চ্যাপ্টার শেষ হয়ে গেলে দেখবে তোমার অলরেডি একটা নোট তৈরি হয়ে গেছে। ওকে, তাহলে এইভাবে করবে। তাহলে এটা কি অ্যাম্পিয়ার মিটার স্কোয়ার। আর যদি সিজিএসে করি, সিজিএস পদ্ধতিতে পিএমের একক কী হবে, অ্যাম্পিয়ার যায় কী হবে, ইএসইউ, ইএসইউ ডট হচ্ছে কি সেমি স্কোয়ার। তাহলে এইটা হচ্ছে কি আমার যে চুম্বক দ্বিমেরু ভ্রামকের এসআই এবং সিজিএস পদ্ধতিতে একক। ওকে, এবার মাত্রা, চুম্বক দ্বিমেরু ভ্রামকের মাত্রা, চুম্বক দ্বিমেরু ভ্রামকের মাত্রা। ওকে, তাহলে এর মাত্রা কী হবে, তাহলে পিএম, ওকে, এর মাত্রা ইকুয়াল টু আয়ের মাত্রা, আয়ের মাত্রা ইন্টু এর মাত্রা। এখানে এ বলতে কিন্তু ক্ষেত্রফল, ওকে, অ্যাম্পিয়ার নয়, অ্যাম্পিয়ার আলাদা করে লিখেছি, অ্যাম্পিয়ার এটা কিন্তু ক্ষেত্রফল। তাহলে এখানে আয়ের মাত্রাটা আমরা ডাইরেক্ট আই হিসাবেও লিখতে পারি। তাহলে আই ইন্টু এখানে মিটার মানে কি এল স্কোয়ার, তাহলে আই এল স্কোয়ার হতে পারে, বা আইটাকে যদি আমরা কুলম্বে কনভার্ট করতে পারি, অর্থাৎ আই ইকুয়ালটা আমরা জানি কি কিউ বাই টি। তাহলে আয়ের মাত্রাটা কী হবে, আয়ের মাত্রা হচ্ছে কি, তাহলে আধানের মাত্রা কুলম, আর সময়ের মাত্রা হচ্ছে ক্যাপিটাল টি, অর্থাৎ সি ক্যাপিটাল টি মাইনাস ওয়ান এইটা। তাহলে আমরা এই পিএমের মাত্রা দুটো আকার, দুই আকার সাজাতে পারি, একটা হচ্ছে কি আই এল স্কোয়ার, কোনো কোনো ক্ষেত্রে আয়ের জায়গায় অ্যাম্পিয়ারও দিতে পারে, কোনো সমস্যা নেই। অ্যাম্পিয়ার দেখবে এই মাত্রাটা এরকম দেয়, পিএম ইকুয়াল টু যে অ্যাম্পিয়ার আচ্ছা আর কি এল স্কোয়ার, এই আকারও দিতে পারে, কোনো সমস্যা নেই। অ্যাম্পিয়ার দেখবো আই দিক, যে কোনো একই জিনিস আছে, বা এটাকে যদি আমি কুলম্বের আকারে কনভার্ট করি, সেখানে আমরা বলতে পারি কি পিএম এর মাত্রা ইকুয়াল টু দেখে নাও, তাহলে কারেন্ট হচ্ছে কি সি, বলতে পারি কি এর মাত্রা কি সি টি মাইনাস ওয়ান কুলম টি মাইনাস ওয়ান, আর এখানে হচ্ছে কি ইন্টু এল স্কোয়ার ক্ষেত্রফলের মাত্রা, তাহলে হচ্ছে কি যে এল স্কোয়ার সি টি মাইনাস ওয়ান, তাহলে এটা হচ্ছে কি তোমার চুম্বক দ্বিমেরু ভ্রামকের মাত্রা। আর এখানে আর একটা জিনিস দেখুন, এটা ইএসইউ হবে না, এখানে ইএমইউ, ইএমইউ, কারণ কি ইএসইউ হচ্ছে কি ইলেকট্রোস্ট্যাটিক্স ইউনিট, ইলেকট্রিক ফিল্ডের জন্য, যেহেতু এটা আমরা ম্যাগনেটিক ফিল্ডের জন্য করছি, তাহলে এটা ইএমইউ হয়, ইলেকট্রোম্যাগনেটিভ ইউনিট। ওকে, তাহলে ইলেকট্রোমোটিভ ইউনিট, তাহলে এই ইএমইউ ডট সেমি স্কোয়ার হবে। এদের মধ্যে আবার সম্পর্ক আছে, দেখে নাও, ওয়ান ইএমইউ সমান কত অ্যাম্পিয়ার, এইগুলো সব মনে রাখবে, যে ওয়ান ইএমইউ ইকুয়াল টু 10 অ্যাম্পিয়ার। ওকে, এইটা তাহলে আমরা যদি যে চুম্বক দ্বিমেরু ভ্রামকের সিজিএস থেকে এসআই কনভার্ট করতে যাই, সেখানে কত মান হবে, তাহলে তাহলে ওয়ান ইএমইউ ডট সেমি স্কোয়ার ইকুয়াল টু বলতে পারি কি ওয়ান ইএমইউ কত হচ্ছে বললাম 10 অ্যাম্পিয়ার, 10 অ্যাম্পিয়ার ইন্টু সেমি স্কোয়ার, তাহলে ওয়ান সেমি স্কোয়ার ইকুয়াল সেন্টিমিটার থেকে মিটার, 10 টু দি পাওয়ার মাইনাস 2, তাহলে 10 টু দি পাওয়ার মাইনাস 4 মিটার স্কোয়ার, যেহেতু স্কোয়ার আছে তার 10 টু দি পাওয়ার মাইনাস 4 মিটার স্কোয়ার, তাহলে এখান থেকে বলতে পারি কি 10 টু দি পাওয়ার মাইনাস 3 অ্যাম্পিয়ার মিটার স্কোয়ার। তাহলে এটা আছে কি আমরা এখান থেকে পেলাম কি ওয়ান ইএমইউ ডট সেমি স্কোয়ার। তাহলে চুম্বক দ্বিমেরু ভ্রামকের, চুম্বক দ্বিমেরু ভ্রামকের সিজিএস এবং এসআই এককের মধ্যে তুলনা পেয়ে গেলাম। ওকে, তো আশা তুমি এটা বুঝতে পেরেছো। তো নেক্সট এবারে আমরা মেরু শক্তি, চুম্বকের মেরু শক্তি বা পোল স্ট্রেন্থ অফ এ ম্যাগনেট সেইটা নির্ণয় করব। এটা খুব সহজ আছে, দেখানো এটাও আমরা কম্পেয়ার করে বের করব। তাহলে নেক্সট তোমরা হেডিং দাও, চুম্বকের মেরু শক্তি বা পোল স্ট্রেন্থ অফ এ ম্যাগনেট। তার নেক্সট হচ্ছে কি চুম্বকের
চুম্বকের মেরু শক্তি ওকে পোল স্ট্রেন অফ এ ম্যাগনেট ওকে চুম্বকের মেরু শক্তি আমরা কিভাবে নির্ণয় করবো দেখানো তাহলে ধরলাম এটা হচ্ছে আমার চুম্বক ক্ষেত্র আছে এই বরাবর ওকে তা চুম্বক ক্ষেত্রের মধ্যে ধরলাম আমি একটা ম্যাগনেটকে রেখে দিয়েছি এই বরাবর একটা ম্যাগনেট আছে এই বরাবর একটা ম্যাগনেট আছে তাহলে যদি ম্যাগনেট থাকে তাহলে এর দুদিকে দুটো বল প্রযুক্ত হবে একটা এই বরাবর বল একটা এই বরাবর বল তাহলে এটা এফ এটা এফ তাহলে এক্ষেত্রে যে টর্ক আমরা বের করতে চাই টর্কটা কী হবে ইকুয়াল অ্যান্ড অপোজিট ফোর্স তাহলে এক্ষেত্রে আমরা যে টর্ক বের করতে চাই টর্কটা কী হবে দেখুন টাও ইকুয়াল টু এফ আর এদের মধ্যে একটা লম্ব দূরত্ব নিতে হবে যদি এখানে ডিস্টেন্সটা এটা যদি আর হয় তাহলে লম্ব দূরত্ব কী হবে আর সাইন থিটা তাহলে টর্কের সংজ্ঞা এটা ছিল দুটোর যে দুটি মেরুর মধ্যে যে কোনো একদিকে প্রযুক্ত বল এবং ওদের মধ্যে কাজে লম্ব দূরত্ব আছে সে লম্ব দূরত্বের গুণফল হচ্ছে কি টর্ক তার যে কোনো একদিকে বল হচ্ছে কি এফ তাহলে এফ ইন্টু যদি এফ ইন্টু দিই আর সাইন থিটা তাহলে এখানটা পাচ্ছে কি টাও ইকুয়াল টু এফ আর সাইন থিটা তাহলে এটা পেয়েছি আমরা টর্ক তাহলে এটা এক নম্বর দিলাম আবার একটু আগে আমি তোমাকে দেখালাম যখন আমরা চুম্বক দ্বিমেরুর ভ্রামক নির্ণয় করলাম সেখানে টর্কের ফর্মুলা কি দেখলাম সেখান থেকে ক্ষেত্রে বলতে পারি তাহলে আবার আবার আমরা জানি আবার আমরা জানি সেটা কি আমরা জানি টাও ইকুয়াল টু আই এ ক্রস বি ওকে আই এ ক্রস বি তার মানে হচ্ছে বলতে পারি কি যে বা টাও ইকুয়াল টু আই এ বি সাইন থিটা ওকে আই এ বি সাইন থিটা আই এটাকে আমরা কী পেয়েছিলাম আই এটাকে চুম্বক দ্বিমেরু ভ্রামক পি এম ইকুয়াল টু আই এ তাহলে এখান থেকে আমরা বলতে পারি তাহলে বা টাও ইকুয়াল টু পি এম বি সাইন থিটা তাহলে এটাকে আমরা দু নম্বর দিচ্ছিলাম ওকে তাহলে এটা দু নম্বর সমীকরণ টর্কের এটা এক নম্বর সমীকরণ তাহলে এক নম্বর এবং দু নম্বর সমীকরণ যদি আমরা কম্পেয়ার করি তাহলে কম্পেয়ার করলে আমরা কী পাবো দেখানো তাহলে এখানে আমি এটা মুছে দিচ্ছি এটাকে যদি আমরা এক নম্বর এবং দু নম্বর সমীকরণকে কম্পেয়ার করি সেখান থেকে আমরা পাবো দেখে নাও সেখান থেকে বলতে পারছি কি তাহলে কম্পেয়ারিং ইকুয়েশন ওয়ান অ্যান্ড টু উই হ্যাভ তাহলে আমরা কী পাবো দেখে নাও এফ আর সাইন থিটা ইকুয়াল টু পি এম বি সাইন থিটা তা সাইন থিটা সাইন থিটা যদি চলে যায় তাহলে এখানতে বলতে তাহলে বা এফ ইকুয়াল তাহলে আমরা কী পাচ্ছি দেখো না পি এম বাই আর ইন্টু বি পি এম বাই আর ইন্টু বি এটা পেলাম ভালো করে ব্যাপারটা বুঝে নাও খুবই সহজ আছে কিন্তু কনসেপ্ট চলে আছে যদি একটু কনসেপ্টে ক্লিয়ার ডাউট থাকে বা একটু যদি না বুঝতে পারো তাহলে এটা কিন্তু টোটালটাই তোমার কাছে মানে বোঝা একটু টাফ হয়ে যাবে সেই জন্য সহজ করে বোঝার চেষ্টা করো আমরা জানি আর একবার বলে দিচ্ছি আমরা জানি যে কোনো যদি চুম্বক থাকে বা আমার তড়িৎ দ্বিমেরু থাকে তার উপরে দুটো দুই প্রান্তে ইকুয়াল অ্যান্ড অপোজিট একটা ফোর্স অ্যাপ্লাই হয় ওকে সেটাকে আমরা এফ ধরলাম এখানে এফ ধরলাম তো টর্ক এখান থেকে টর্ক মানে কি ইকুয়াল অ্যান্ড অপোজিট টর্ক মানে কি টর্ক হচ্ছে কি ঘূর্ণন কোনো বস্তু যে ঘুরছে ওকে কোনো বস্তু যে ঘুরছে সেই ঘূর্ণনটা হচ্ছে টর্ক তাহলে এখানে ইকুয়াল অ্যান্ড অপোজিট ওকে ইকুয়াল অ্যান্ড অপোজিট যদি ফোর্স অ্যাপ্লাই দেখেন এরকম ইকুয়াল অপোজিট এরকমভাবে যদি দুটোকে বল প্রয়োগ করে তাহলে এটা কী হবে এটা ঘুরতে লাগবে তাই না তাহলে ঘূর্ণন কি টর্ক বলা হচ্ছে সেই টর্কের রাশিমালাটা কী হবে দুই প্রান্তের মধ্যে যে কোনো একটি বলের মান ওকে যে কোনো একটি বলের মান এবং ওই দুই প্রান্তের মধ্যে কাজে লম্ব দূরত্ব আছে যে লম্ব দূরত্বটা আছে এই লম্ব দূরত্বের গুণফলকে বলা হচ্ছে টর্ক অর্থাৎ টাও ইকুয়াল টু এফ ইন্টু আর এটা যদি আমি আর বলে থাকি আর সাইন থিটা তাহলে টাও ইকুয়াল টু এফ আর সাইন থিটা ওকে তাহলে এটা আমার ক্লিয়ার হয়ে গেল নেক্সট চলে আসি এটা আগেই আমি তোমাদের দেখালাম যে এটা আমরা পেয়েছিলাম বিনা সাইন থিটা একটা লুপের ক্ষেত্রে তাই না যেমন একটা চৌকো লুপ আয়তকার একটা লুপ ছিল সেখান থেকে টর্ক সেই আয়তকার লুপ যখন ঘুরছিল সেই ক্ষেত্রে টর্ক কী পেয়েছিলাম টাও ইকুয়াল টু বিনা সাইন থিটা এন হচ্ছে কি এন সংখ্যক যদি লুপ থাকে তাহলে একটা লুপ থাকলে বিআই এ সাইন থিটা এনটা থাকবে না এনটা ওয়ান হয়ে গেছে তাকে যদি ভেক্টর ফর্মে করি টাও ইকুয়াল টু আই এ বি এবার আই ইকুয়াল টু আমরা কী পেয়েছিলাম একটু আগে যেটা প্রমাণ করলাম
সেটা হচ্ছে চুম্বক দ্বিমেরু ভ্রামক অর্থাৎ পিএম, তাহলে টাউ ইকুয়াল টু পিএম বি সাইন থিটা, তাহলে এটাও টর্ক এইটাও টর্ক, তাহলে এই দুটোকে যদি কম্পেয়ার করি, কম্পেয়ার করলে পাচ্ছি এফ ইকুয়াল টু পিএম বাই আর বি, তাহলে এখান থেকে বলতে হবে এফ ইকুয়াল টু কিউ এম বি। ওকে, এই টোটালটাকে যেখানে বলতে হবে যেখানে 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 কিউ এম ইকুয়াল টু পিএম বাই আর। ওকে, এবার ভালো করে কম্পেয়ার করি এটাকে, এটাকে আমি একটা কাজ করছি দুই, এটা তিন নম্বর সমীকরণ দিচ্ছি, এটাকে ভালো করে একটু বোঝার চেষ্টা করো। তাহলে আমরা এফ ইকুয়াল টু পেলাম কি কিউ এম বি, যেখানে কিউ এমটা আমরা কী ধরলাম, কিউ এমটা ধরলাম পিএম বাই আর, যেই পিএম বাই আর ছিল এই টোটালটাকে আমরা একটা আলাদা একটা কোয়ান্টিটি বা রাশি ধরে নিয়েছি কিউ এম। এবারে এইটা দেখে দেখো না একটু কী মনে, এটা দেখো তড়িৎ ক্ষেত্রের জন্য চিন্তা ভাবনা করো, দেখো না এটাকে নিয়ে তড়িৎ ক্ষেত্রের জন্য চিন্তা ভাবনা করো, আমরা তড়িৎ ক্ষেত্রের জন্য কী পড়েছিলাম ই ইকুয়াল এফ ইকুয়াল টু, তড়িৎ ক্ষেত্রের জন্য আমরা এটা পড়েছিলাম কি ই ইকুয়াল এফ ইকুয়াল টু এফ ইকুয়াল টু কিউ ই, দেখো না ঠিক একই রূপে আসছে, তাহলে এফ ইকুয়াল টু কিউ ই ইলেকট্রিক ফিল্ডের ক্ষেত্রে ঠিক একই ফরম্যাট দেখাচ্ছে চুম্বক ক্ষেত্রের জন্য এফ ইকুয়াল টু কিউ এম বি, অর্থাৎ কিউ তড়িৎ ক্ষেত্রের জন্য আধান, তাহলে কিউ এম চুম্বক ক্ষেত্রের জন্য, এখানে তো আধান থাকবে না, এখানে দুই মেরু শক্তি থাকবে, তাহলে কিউ হচ্ছে পোল স্ট্রেন্থ বা মেরু শক্তি। তাহলে এটাকে যদি আমরা চার নম্বর সমীকরণ দিই, তাহলে এই চার নম্বর এবং তিন নম্বর সমীকরণ যদি কম্পেয়ার করি, তাহলে দেখবেন একই ফরম্যাটে আছে, তাহলে ইলেকট্রিক ফিল্ডে কিউ হচ্ছে কি আধান, কারণ ওখানে তড়িৎ ক্ষেত্রের মেন সৃষ্টি হয় কি জন্য, তার আধানের জন্য, দুটো আধান থাকে বা আরও আধান থাকে, কিন্তু চুম্বক ক্ষেত্রে তো আধান থাকে না, তার মেরু থাকে, তাহলে তড়িৎ ক্ষেত্রের জন্য কিউ যে ভূমিকা পালন করে, চুম্বক ক্ষেত্রের জন্য এই কিউ এমটা তাই ভূমিকা পালন করে, তড়িৎ ক্ষেত্রের জন্য কিউ এটাকে আমরা বলি আধান চার্জ, তাহলে চুম্বক ক্ষেত্রের জন্য কিউ এমকে বলে আমরা কি মেরু শক্তি, তাহলে কিউ হচ্ছে কি পোল স্ট্রেন্থ বা মেরু শক্তি, তা চুম্বকের মেরু শক্তি, তাহলে আমরা এখান থেকে কী পেলাম, তাহলে এখান থেকে বলতে পারি কি অতএব চুম্বকের মেরু শক্তি, তাহলে অতএব চুম্বকের মেরু শক্তি কিউ এম ইকুয়াল টু পিএম বাই আর, তাহলে বা পিএম ইকুয়াল টু কিউ এম ইন্টু আর, তাহলে দেখে নাও ঠিক একই ফরম্যাটে চলে আসলো তড়িৎ ক্ষেত্রের জন্য আমরা যেটা বের করেছিলাম, তড়িৎ ক্ষেত্রের জন্য আমরা কি পেয়েছিলাম কি পি ইকুয়াল টু কিউ ইন্টু টুয়েলভ, অর্থাৎ ডিস্টেন্স ইন্টু আধান, এখানেও চুম্বক ক্ষেত্রের জন্য একই পেলাম, দেখে নাও যে চুম্বক দ্বিমেরু ভ্রামক ইকুয়াল টু পোল স্ট্রেন্থ বা মেরু শক্তি ইন্টু দূরত্ব, মানে এখানে আধান তড়িৎ ক্ষেত্রের জন্য আধান যেটা হচ্ছে এখানে সেটা হচ্ছে কি পোল স্ট্রেন্থ বা মেরু শক্তি। ওকে, তাহলে এখান থেকে আমরা পেলাম কি চুম্বকের মেরু শক্তি, আর চুম্বকের মেরু শক্তি কি চুম্বকের মেরু শক্তি হচ্ছে কি চুম্বক দ্বিমেরু ভ্রামক ডিভাইড বাই ডিস্টেন্স, তার চুম্বক দ্বিমেরু আমরা যদি এখানে একক বের করি তাহলে কিউ এম, তাহলে ইকুয়াল টু, তাহলে এর এককটা কী হবে এখানে এসআই পদ্ধতিতে, পিএম এর একক পেয়েছিলাম কি অ্যাম্পিয়ার মিটার স্কোয়ার ডিভাইড বাই মিটার, তাহলে মিটার মিটার কাটবে তাহলে পাবো কি অ্যাম্পিয়ার ইন্টু মিটার, তাহলে মেরু শক্তির একক কী হবে সিজিএস পদ্ধতি এসআই পদ্ধতিতে অ্যাম্পিয়ার মিটার, আর সিজিএস পদ্ধতি নাকি ইএমইউ সেন্টিমিটার। ওকে, তো আসলে তুমি এটা বুঝতে পারছো, তা দেখে নাও আজকে তোমাদের টোটাল চুম্বক দ্বিমেরু ভ্রামক কী কীভাবে নির্ণয় হবে, তার মান কত, তার টোটাল ডিটেলসটা আজ আলোচনা করে দিলাম, আর নেক্সট মেরু শক্তি চুম্বকের ক্ষেত্রে মেরু শক্তি কী কীভাবে আমরা সেটা ক্যালকুলেট করতে হবে সেই টোটাল ডিটেলসটা আলোচনা করলাম, নেক্সট ভিডিওতে আমরা চুম্বকের মেরু শক্তি নিয়ে আমরা কীভাবে কুলম্বের যে সূত্র ছিল যে আধানের ক্ষেত্রে সেটা চুম্বকের মেরু শক্তি ব্যবহার করে কী করে চুম্বকের ক্ষেত্রে যে শক্তি পরস্পর দুই মেরুর মধ্যে যে আকর্ষণ বল বা বিকর্ষণ বল যেই বলটা আছে সেই বলটা কত হবে সেইটা তোমাকে দেখাবো, তারপর হচ্ছে চুম্বকের জন্য তার অক্ষ বরাবর এবং তার লম্ব সমদ্বিক খণ্ডক বরাবর কোনো একটা বিন্দুতে চুম্বক ক্ষেত্রের রাশিমালাটা কত হবে এবং সেটাকে চুম্বক দ্বিমেরু আকারে রূপ সাজিয়ে সেটা তোমাদের নেক্সট ভিডিওতে আলোচনা করব। তো আজকের ভিডিও যেগুলো আলোচনা করলাম তোমাদের কাছে কেমন মনে হলো সেটা তোমরা অবশ্যই কমেন্টে জানাবে, নতুন থাকলে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করবে এবং পাশে থাকা বেল আইকনে প্রেস করবে, আর অবশ্যই ভিডিওতে একটা লাইক দেবে। তো দেখা হবে নেক্সট ভিডিওয়। হ্যাভ এ নাইস ডে।